हेलो एवरीवन, वेलकम टू माय चैनल डोनास किचन। तुम्हारे सबाई के डोनास किचने स्वागत जानाच्छी। आज के तुम्हारे संगे कोनो रान्नार वीडियो शेयर करब ना। आज के तुम्हारे संगे शेयर करते चले लॉकडाउन समय आमरा कि करे अनेक दिन पर्यन्त शाकसब्जी संरक्षण करे राखते पारबो। एखन जेहेतु लकडाउन चलछे तो रोज रोज आमादेर बाइरे बेरोनो बाजारे जावा निरापद नय। तो आमरा जखनी बाइरे जाब तखन आमरा अनेक बेशी क्वांटिटीते आमरा जिनिस किने आनब, एने आमरा सेटा संरक्षण करे अनेक दिन पर्यन्त सेटा आमरा यूज करते पारबो। तो आमी की करे संरक्षण करे रेखेछी आर आमी जो आमार जिनिसगुलो सब अनलाइन अर्डर दिए तो लास्ट सप्ताह से डेलिवरि तो विशेष बजारे जा बजारे गेले आरो दो चार जन लोक थाके तो इनफेक्शन बाढ़ार चान्स अनेक बेशी थाके। आमी बेंगलोरे आछि तो एखाने अनेक बेशी इनफेक्शन होच्छे तो एइजन्य आमी अनलाइने अर्डर करछि। तो अनलाइनो सब समय स्लट पावा जाच्छे ना, तो आमी पेयेछि लास्ट उइके आमार अनेक किछु डेलिवरि होयेछे सब्जी शाक, तो सेगुलो आमी संरक्षण करे रेखेछि जेटा आमार प्राय एक मास। एखन आमी तोमादेर देखाबो आमी केमन करे अनेक सब्जी संरक्षण करे रेखेछि जेटा आमार प्राय एक मास चले जाबे। एक मास आमाके शाकसब्जी केनार जन्य एटलिस्ट बाइरे बेरोते हबे ना। तो चलो देखे नी। तो प्रथमेई आमी तोमादेर संगे शेयर करब एई कड़ाइशुटी। तोमरा देखते पाच्छो एकदम फ्रेश आछे। तो एटा आमी अक्टोबर नवेम्बर हबे जखन पूजोर समयटाते आमी बेंगलोरे थाकी तो तखन एखाने ए समयटाते खूब भालो कड़ाइशुटी पावा जाए आर दामो खूब कम थाके। तो आमी प्रत्येक बछरई ए कड़ाइशुटी किने तखन सेई समय अनेक बेशी परिमाणे किने आमी सेटा फ्रिज करे दिई आर परे आमी यूज करी आर 6-7 मास एटा आमार आरामसे चले जाए। तो एखन आमी ए कड़ाइशुटीटा देखे इन्सपायर हये आमी बाकी जिनिसगुलो फ्रोजेन करेछि, आमी तोमादेर देखाबो। तो तुम्हारा देखते पाच्छो क्यों देखे बुझबेई ना जे एटा आमी आगेर नतून कड़ाइशुटी ना, पुरोनो एतदिन पुरोनो। एटा अक्टोबर कि नवेम्बर मासेर हबे। तो एटाके आमी कि करेछि धुए परिष्कार करे आमी एटा फ्रिज करे दिएछि। आर आमी जोदि एई फ्रिजटा ना करतम ताहले आमाके बाजार थेके फ्रोजेन कड़ाइशुटी किने आमाके यूज करते हतो आर सेटाते अनेक बेशी प्रिजार्भेटिभ थाके। तो आमी एजन्य निजेई फ्रोजेन कराटा आमी बेशी भालो मने करी, तो एजन्य प्रत्येक बछरई आमी एटा करी। तो तुम्हारा अवश्य ये ट्राई करो। और एखन आमी लकडाउन समय तो ये खूब काजे दिच्छे, एखान एकटू एकटू करे यूज करछी रोज। तारपर आमी तोमादेर बोली दिन आमार 3 केजी टमेटो एसेछे। तो एखन 3 केजी टमेटो आमार फ्रिजे रखार जायगा नेई, टमेटोगुलो एखन एत गरम एखाने तो शुकियेओ जाच्छे आर नष्ट हो जाच्छे। तो सेगुलोके आमी कि करेछी गरम जले जस्ट 2 मिनिट आमी सेगुलोके सेद्ध करेछी। सेद्ध करे आमी ठंडा करे खोसा छाड़िये ओगुलोर पिउरी बानियेछी। पिउरी बानिये आमी आइस बक्से दिए आमी एगुलोके फ्रिज कर दिए। फ्रिज कर दिए आमी एरम एकटा एयरटाइट कंटेनारे भरे आमी आबार डिफ्रिजे आमी फ्रिजारे रेखे देव। तो एटा आमार 3 থেকে 4 मास किच्छु हबे ना। आर आमी एरम एटा बड़ो साइजेर छिलो तो आमी एरकम छोटो छोटो साइजेरो करेछि। तो आमी जेई तरकारीते आमरा देव तो सेई तरकारीर हिसाबे छोटो बड़ो जेई साइजेरई आमार प्रयोजन आमी सेटा दीते पारी। तो एगुलो आमार अनेकगुलो किउब होयेछे, तो एगुलो आमार अनेक दिन चले जाबे। आर किछु काचा टमेटो आमी काचाओ रेखे दिएछि, तोमरा देखते पाच्छो एकटु काचाओ रेखे दिएछि। तो एगुलो आमी काचा खेले बा कोनो स्यालाड बा कोनो चाट एसब टाइपेर खावाते आमी तखन सेटा काचा यूज करब। तारपर आमी देखाच्छि धने पाता। तोमरा देखते पाच्छो एगुलो आमी फ्रिज करे दिएछि। देखते तोमार एमन लागछे किन्तु तरकारी दिए देवार संगे संगे एगुलो पुरो सबुज हो जाबे। तो एटा आमार अनेक दिनेर पुरोनो, प्राय एक मास पुरोनो एटा आमार धने पाता छिलो। एटाके आमी एखन यूज करछि। तारपर देखो आमी नतून सेई दिन जखन आमार लास्ट उइके एसेछे अनलाइन अर्डारे, एटा देखो एकदम झरझरे देखते पाच्छ तुम्हरा, और एकदम फ्रेश थाके, कोनो किच्छु है ना तरकारीते देवार संगे संगे सेटा खूब सुंदर लागे देखते, मनेई हबे ना तुमि एटा फ्रोजेन दिच्छो। तो धने पाताटाके आमि कि करेछि भालो करे परिष्कार करे धुएछि। धुए जल झरिए आमि टिस्यु पेपर दिए ओगुलोके मुछे निएछि जाते एकटुको जल ना थाके। आर जल जदि थाके ताहले सेटा फ्रोजेन हये टाइट हये जाबे, बेशी बरफ जमे जाबे। तो एइजन्य जतटा सम्भव तोमरा पारो जल झरिए नेबे। तो जल झरिए আমি কুচি কুচি করে এদেরকে কেটে আমি এই এয়ারটাইট কন্টেইনারে ভরে নিয়েছি। ভরে এখন আমি এটা ফ্রিজ করে দিয়েছি। তো এখন তো আমি এই ছোট আমার আগের ডাব্বাটা থেকে আমি ইউজ করছি, আর এখন তারপর যখন এটা শেষ হয়ে যাবে তারপর আমি এটা ইউজ করব। তো সেটা আমার এতগুলো ধনেপাতা দিয়ে আমার
एक मासेर उपर चले जाबे कारण एखन आमी एकटु बुझेई यूज करछि धने पाता तो आ छोटो छोटो कुची करे ही आम्रा तरकारीते देई बा कोनो सालाडे खाई जेटाई करी कुची कुची काटाई लागे धने पाता आर बाटा खेते होलेओ आम्रा एटा निये पेस्ट करे बाटा तैरि करते पारबो तो जाई होक एखन तो बाटा खाबो ना बाटाते अनेक क्वान्टिटी जे चले जाबे तो एटा आमी रेखे देबो আর দেখতে পাচ্ছো আমি আমার কন্টেইনার অনেক ডাব্বা ভর্তি হয়ে গেছে সব আমার তো এইজন্য আমি আইসক্রিমের একটা ডাব্বা ছিল এটা আমি ইউজ করছি এখন তারপর আমি দেখাচ্ছি এই দেখো বিন বিনগুলোকে আমি এরকম কেটে ধুয়ে পরিষ্কার করে আমি ফ্রিজ করে দিয়েছি এখন যখনই আমরা খাবো আমি কুচি কুচি করে কেটে সঙ্গে সঙ্গে আমি রান্না করে নেব আর আমি তোমাদের দেখাচ্ছি আমি নাম লিখে রেখেছি তোমরা দেখতে পাচ্ছ কারণ সেম সেম কন্টেইনার এটাও আমার একটা আইসক্রিমের ডাব্বা ছিল তো আমি ভুলে যাব কোনটায় কি আছে তো এটার মধ্যে আমি ছোট ছোট বিন কুচি করে কেটে নিয়েছি যখনই আমার রান্নাতে লাগবে আমি এখান থেকে উঠিয়ে এক মুঠো করে দিয়ে দেব আর এটা ধুইয়ে আমি পরিষ্কার করে নিয়েছি সব ধুয়ে পরিষ্কার করে আমি কেটে নিয়েছি যাতে রান্নার সময় আমার অনেকটা সময়ও বেঁচে যাবে আমি জাস্ট ফ্রিজ থেকে খুলবো আর এগুলোকে রান্নাতে দেব তারপর আমি তোমাদের দেখাচ্ছি কুমড়ো মিষ্টি কুমড়ো এটা আমার অনেক দিন পুরনো প্রায় লকডাউন জাস্ট শুরু হয়েছিল আমার হাজবেন্ড সামনের দোকান থেকে এটা এনেছিল অনেক বড় একটা কুমড়ো ছিল এটাকে আমরা খেয়েছি কিন্তু ফ্রিজে রাখলেও কুমড়োটা নষ্ট হয়ে যায় গলে গলে যায় তিন চার পাঁচ দিন হলেই সেটা গলে যায় এজন্য আমি কি করেছি এগুলোকে বড় বড় তুমি দেখতে পাচ্ছ বড় বড় টুকরো করে আমি এটাকে ধুয়ে ফ্রিজ করে দিয়েছি খোসাও আমি ছাড়িয়ে নিয়েছি তো এটা যখনই আমার রান্নাতে লাগবে আমি জাস্ট এটাকে পিস করে সঙ্গে সঙ্গে আমি কড়াইতে দিয়ে দেব এটাকে ডিফ্রস্ট করার কোনো দরকার নেই যেই সবজিগুলোই তোমরা দেখছো ডিফ্রস্ট করার কোনো দরকার নেই বরফ গলানো জলে ভিজিয়ে বরফ গলানো বা মাইক্রোওয়েভে দিয়ে ডিফ্রস্ট করার কোনো দরকার নেই জাস্ট তোমরা এটাকে কেটে সঙ্গে সঙ্গে কড়াইতে দিয়ে দেবে ওই কড়াই টেম্পারেচারে ও গলে ঠিক হয়ে যাবে এটা হলো কুমড়ো আর আমি দেখাচ্ছি তোমাদেরকে এই দেখো এটা হলো স্প্রিং অনিয়ন গ্রিন তো আমি লিখে রেখেছি এই দেখতে পাচ্ছ স্প্রিং অনিয়ন সবসময় পাওয়া যায় না আর কিছুর উপরে একটু নুডলস বানাও বা চাউমিন এসব টাইপের খাবারগুলোতে কিছু মাঞ্চুরিয়ান এসব খাবারগুলোতে একটু দিলে একটু ভালো লাগে দেখতেও আর খেতেও দেখতে পাচ্ছ আমি এগুলোকে কুচি কুচি করে ধুয়ে পরিষ্কার করে কুচি করে কেটে রেখেছি যখনই আমার লাগবে আমি এখান থেকে এক মুঠো দিয়ে দেব আর স্প্রিং অনিয়নের যে হোয়াইট পার্টটা দেখতে পাচ্ছ এটাকে আমি আলাদা করে রেখেছি কারণ এটা একটু বেশি ভাজার দরকার পড়ে তো এই জন্য আমি এটা একটু আলাদা ডাব্বায় ভরে রেখেছি আর আমি দেখতে পাচ্ছি আমি মিষ্টির ডাব্বাগুলোকেও ইউজ করেছি রাখার জন্য কারণ এত বক্স আমার কাছে ছিল না কিছু মাশরুম এটাকেও আমি ফ্রোজেন করে দিয়েছি আমার ছেলে মাশরুম খেতে খুব ভালোবাসে তো ওকে ও মাঝে মধ্যে দিলেও খুব খুশি হয় তো নুডলস বলো ফ্রাইড রাইস বলো কিছুতে আমি এই মাশরুমটা দিয়ে আমি এটা করতে পারবো তো এটাও একটা মিষ্টি বক্স ছিল তো এটাকে আমি এটা মাশরুমটা রাখার জন্য ইউজ করেছি তারপর দেখো আমি এটা লিখে রেখেছিলাম কিন্তু জলে ঘেমে এটা উঠে গেছে এটা হচ্ছে ক্যাপসিকাম ডাইস বড় বড় কিউব পিসেস করা গ্রিন ইয়েলো আর রেড এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে এগুলোকে ফ্রিজ করে দিয়েছি রান্নার সময় জাস্ট আমি এখান থেকে নিয়ে কড়াইতে দিলেই আমার হয়ে যাবে তো এটাকে আমি আলাদা রেখেছি আর আমি দেখাচ্ছি তোমাদের আর এই দেখো এই ইয়েলো ক্যাপসিকামটা আমি আলাদা করে এগুলো স্লাইস পিস করে রেখেছি দেখতে পাচ্ছ তো ফ্রাইড রাইস নুডলসে আমি এই টাইপের স্লাইসগুলো ইউজ করি তো এই জন্য আমি আলাদা আলাদা করে কেটে রেখেছি যাতে আমি সঙ্গে সঙ্গে এখান থেকে দিয়ে আমি ইউজ করতে পারি আর সব ডাব্বাটাই আমার খুলতে না হয় আমি জাস্ট একটা বক্স খুললেই আমার হয়ে যায় তো এমনিভাবে আমি রেড ক্যাপসিকামটাকেও আমি এরমভাবে করে রেখেছি আর গ্রিন ক্যাপসিকামটাকেও আমি এরমভাবে স্লাইস পিস করে রেখেছি তারপর আমি তোমাদের দেখাচ্ছি এই দেখো এটা হলো আমার হলুদের কিউব
এই হলুদ তোমরা আমার চ্যানেলে আমি দেখেছো কিনা জানি না, আমার হলুদ দুধের একটা রেসিপি আছে, তোমরা যারা দেখেছো তারা জানবে। আমি এরকম হলুদগুলোকে আইস বক্সে দিয়ে এরকম কিউব বানিয়ে রেখেছিলাম। তো যখনই আমি দুধ বানাই একটা একটা কিউব আমি দিয়ে দিই দুধে, তো সেটা হলুদ দুধ হয়ে যায়। তো আমি দুইটা আইস বক্স ভর্তি করে বানিয়েছিলাম, তো এখন এই কয়টাই বেঁচে আছে এটা শেষ হলে আমি আবার বানাতে হবে। আর তোমরা এরকম হলুদ দুধের হলুদের মতো তোমরা আদা রসুন এগুলোকেও পেস্ট করে আইস কিউব করে এরকম বক্সে ভরে রাখতে পারো। আদা বাইরে বেশি দিন থাকলে শুকিয়ে যায়, নষ্ট হয়ে যায়, তো তোমরা ওটার পেস্ট করে এরকমভাবে কিউব বানিয়ে বক্সে ভরে রেখে দিলে সেটা আইস বক্সে সেটা অনেক দিন থাকবে। আর রান্নার সময় তোমাদের ইজিও হবে, পট করে ফ্রিজ থেকে বের করে আদা রসুন দিয়ে দাও। তারপর দেখো গাজর, আমি দেখাচ্ছি গাজর আমি কিছু এরকম বড় বড় টুকরো করে রেখেছি, অনেক বড় বড় পিস করে করে আমি রেখেছি এগুলো। এগুলোকে যদি আমার গ্রেট করে কিছু ইউজ করতে হয় তখন আমি সেটা করি। আর আমি দেখাচ্ছি এইগুলো কিছু আমি ছোট ছোট কিউব বানিয়ে রেখেছি, এগুলো আমি আজকেই করেছি, এই জন্য আমি এখনও ফ্রিজে ঢোকাইনি আইস বক্সে, এগুলো এখনও আইস হয়নি কিন্তু হয়ে যাবে। এগুলো আমি বড় বড় কিউব করে রেখেছি। আর কিছু গাজর আমি দেখাচ্ছি ছোট ছোট নুডলস বা ফ্রাইড রাইসে দেওয়ার জন্য আমি ছোট ছোট টুকরো করে রেখেছি, দেখতে পাচ্ছ। তো এগুলোকে এখন আমি ফ্রিজ করে দেব, আর দিলে এক মাস না দু থেকে তিন মাসও এগুলো কিচ্ছু হবে না। তারপর দেখো আমি তোমাদের দেখাচ্ছি এখানে কিছু আছে ফুলকপি, এই ফুলকপিগুলোকেও আমি ফ্রিজ করে দিয়েছি, ধুয়ে পরিষ্কার করে আমি এদেরকে ফ্রিজ করে দিয়েছি। আর সব কিছু আমি ধুয়ে পরিষ্কার করে দিয়েছি, আর যখনই আমি ইউজ করব শুধু আমি বের করব আর কড়াইতে দেব। তারপর আমি তোমাদের একটা কিছু দেখাতে চাই, এটা হচ্ছে মোচা। তো সেই দিন আমার তিনটে এসেছিলো মোচা, তিনটের থেকে একটা আমরা খেয়ে নিয়েছি, আর দুটোকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে সেদ্ধ করেছি। সেদ্ধ করে আমি এখন এরমভাবে রেখেছি, এটা আমি ফ্রিজ করিনি, এটা আমি করব ফ্রিজ। হ্যাঁ, তো এটাকে আমি আধা পোর্শন নর্মাল ফ্রিজে রেখে বাকি আধা পোর্শন আমি ডিপ ফ্রিজে ফ্রিজ করে দেব, যাতে আমি আরও কিছুদিন পরে যখন আমার খেতে ইচ্ছে করবে তখন আমি সেটা খেতে পারবো। আর আমি দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো এখানে আছে পুঁই শাক, এই পুঁই শাকটাকেও আমি এখনও ফ্রিজ করিনি, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো এগুলোকে আমি পাতাগুলোকে কুচি কুচি করে কেটে আমি ফ্রিজ করে দেব, আর আলাদা পাতাগুলো আমি আলাদা করেছি, আর ডাটাগুলোকে আমি আলাদা রেখেছি। তো এই পাতা আর ডাটাগুলোকে আমি, এই ডাটাগুলো অলরেডি কাটা আছে, ধুয়ে পরিষ্কার করা আছে, তো এগুলোকে আমি এরমভাবেই ফ্রিজ করব, আর পাতাগুলোকে আমি কেটে কুচি কুচি করে কেটে আমি ফ্রিজ করে দেব, কারণ এতগুলো পাতা আমার একদিনে লাগবে না, ফ্রিজ করলে একটা পাতার সঙ্গে আরেকটা পাতা লেগে যাবে, এই জন্য আমাকে কুচি করে কেটেই এটা ফ্রিজ করতে হবে। তারপর তোমাদের দেখাচ্ছি আমি এখানে কিছু সুইট কর্ন, তো এই সুইট কর্ন আমি, দুটা সুইট কর্ন ছিল এটাকে আমি খুলে রেখে দিয়েছি, তো এটাকে আমি এখন সেদ্ধ করব, সেদ্ধ করে আমি এটাকে ফ্রিজ করে দেব। তো যখনই আমি ফ্রাইড রাইস বানাবো বা কোনো ভেজিটেবল স্টার ফ্রাই করব তখন আমি এখান থেকে এক মুঠো দিয়ে আমি সেটা ইউজ করব, বা তোমার কর্ন চাট বলো যেটাই হোক আমি সেটা ফ্রোজেনটা আমি ইউজ করতে পারবো। তো বাজার থেকে ফ্রোজেন না কিনে নিজেরাই ফ্রোজেন করা যায়। আর তোমরা যত কিছু দেখলে আমি কোনোটাতেই কোনো প্রিজারভেটিভ এমনকি ভিনিগার অবধি আমি ইউজ করিনি, কোনো কিছু ইউজ করিনি। আর তোমরা এইভাবে যদি রাখো তোমাদের এক মাস কেন দু থেকে তিন মাসও এই সবজিগুলো ভালো থাকবে। আর তুমি দেখতে পারলে আমার কাছে কত সবজি, এছাড়াও আমার নর্মাল ফ্রিজেও অনেক সবজি আছে যেগুলো আমি প্রথমে কনজিউম করব, তারপরে আমি এগুলোতে হাত দেব। তোমরা দেখলে আমি কেমন করে প্রিজার্ভ করে রেখেছি, তো তোমরা অবশ্যই ট্রাই করো এভাবে রাখার, আর বাজারে কম যেও, বাড়িতেই থেকো, আর যখনই বাজারে যাবে বেশি কোয়ান্টিটিতে নিয়ে আসবে, আর এরমভাবে তুমি মাছ মাংস প্রিজার্ভ করে রাখতে পারো। তা আমার ফ্রিজে এখনও মাছও একটু আছে, মাংসও একটু আছে, তো এই জন্য আমার ফ্রিজে আর জায়গা নেই যে আমি আরও ভেজিটেবলস কিছু রাখি, কিন্তু এখনও আমার নর্মাল ফ্রিজেও অনেক কিছু আছে সবজি যেটা আমি রাখতে পারি, মনে করো লাউ বেগুন এটাও রাখা যায়, কিন্তু আমার আর জায়গা নেই যে আমি আরও কিছু কন্টেনার ভরে রাখি। আর আমি এগুলো সব বক্সে বক্সে রেখেছি তোমরা দেখতেই পাচ্ছ, আর কিন্তু তোমরা যদি চাও তো জিপলক ব্যাগেও সেটা রাখতে পারো।
और ये वीडियो जी तुम्हारे हेल्पफुल लागे अवश्य वीडियो के लाइक करो शेयर करो और आमार चैनल के सब्सक्राइब करते भूलो ना। आबार देखा होबे कोनो नतून वीडियोते। सुस्थ थेको, भालो थेको, बाय बाय।